guys, my name is Snigdha and in a new video. Today is actually a Bangla video, so I have to talk English. Assalamualaikum সবাই, আমি এখন একটা আরবি ছড়া পড়াবো। তো এটা আমার গিফট, আমার ম্যামের নাম সাদিয়া। এগুলো আমার খেলনা, একটা সারপ্রাইজ আছে শেষের দিকে, তার জন্য দেখি কোনটা পড়বে আজকে। এটা আমি অনেক খুশি, কালকে তো আমি একটা ব্যাগ দেবো। এটা আমার নানার ব্যাগে, সো তোমার একটু করে পেশেন্ট থাকবে আমি সারা। লাস্ট দুটো পড়বো আজকে। রাসূল রাসূল হলেন বিশ্বনবী, রাসূল মধ্যে নেতা, আমরা সবাই তারই উম্মত, মানব তারই কথা। বিশ্বাস হয় এখন এটা কলমা তৈয়ব মোদের ঈমান, আমরা সবাই মুসলমান, কলমা মেনে চললে সবাই, হতে হয় না অপমান। যা আমরা দুইটা এখন প্রথম মানুষ প্রথম নবী আদম সাফি উল্লাহ, আমরা সবাই যিনি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরো একটা পরে শেষ করে দিব। হ্যাঁ, এটা দিয়ে শেষ করে দিব। সত্য সত্য বলবো কথা, সত্য মিথ্যা, সত্য সত্য বলবো কথা, মিথ্যা বলা ভালো নয়, মিথ্যা কথা বললে কিন্তু বেশি বড় গুনাহ হয়। মুখ হাত মাথা মসল, তারপরে ধুতে হয়, অজুতে 4 ফরজ, কম হইলে অজু নয়। আগুনে কেউ নাই, তার জন্য কি করবো আমরা? তোমাদের থেকে আসলে আমার স্কুলের নাম শাহ ওয়ালিউল্লাহ ইনস্টিটিউট, আমার স্কুলের নাম। এগুলো আমার স্কুলের থেকে দিছে, অনেক এটা দেয় না, এটা আমার নাম দিছে, তার জন্য গুড বাই।